ভগবত গীতা অধ্যায় ১ অর্জুন বিষাদ যোগ শ্লোক ১ ভগবত গীতার প্রথম শ্লোক। এখান থেকেই শুরু ৭০০ শ্লোকের যাত্রা। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। বাংলা অর্থ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করতে ইচ্ছুক হয়ে সমবেত আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা তারা কি করল? সংক্ষিপ্ত শিক্ষা। এই শ্লোকেই বোঝা যায় ধৃতরাষ্ট্র শারীরিকভাবে অন্ধ ছিলেন, কিন্তু তার চেয়েও বড় ছিল তার মোহের অন্ধত্ব। তিনি বললেন, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র, এই ভেদই যুদ্ধের মূল কারণ। দ্বিতীয় শ্লোক। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। বাংলা অর্থ। সঞ্জয় বললেন, হে রাজন, সেই সময় রাজা দুর্যোধন পাণ্ডবদের সুশৃঙ্খলভাবে সাজানো সেনাবাহিনী দেখে নিজের গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। সংক্ষিপ্ত শিক্ষা। অধর্মের পক্ষেও যখন শক্তি কম মনে হয় তখন সে প্রথমে গুরুর আশ্রয় খোঁজে। দুর্যোধনের ভেতরের ভয় এই শ্লোকেই প্রকাশ পায়। শ্লোক ৩ পোষ্যৈতাং পাণ্ডুপুত্রানাম আচার্য মহতিং চমুম দুঢ়াং দ্রুপদ পুত্রেন তব শিষ্যেন ধীমতা। বাংলা অর্থ। হে আচার্য, পাণ্ডুপুত্রদের এই বিশাল সেনাবাহিনী দেখুন, যা সুশৃঙ্খলভাবে সাজানো হয়েছে দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা, যিনি আপনারই বুদ্ধিমান শিষ্য। সংক্ষিপ্ত শিক্ষা। এই শ্লোকে দুর্যোধনের ভিতরের অস্বস্তি স্পষ্ট। সে ইচ্ছাকৃতভাবে গুরু দ্রোণকে মনে করিয়ে দেয়, পাণ্ডবদের সেনাপতি আপনারই শিষ্য। অহংকারের আড়ালে লুকিয়ে থাকে ভয়। শ্লোক ৪ অত্র সুরা মহেশ্বাসা ভীমার্জুন সোমা যুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহার্থ। বাংলা অর্থ। এই সেনাবাহিনীতে রয়েছে অনেক বীর ও মহান ধনুর্ধর, যারা যুদ্ধে ভীম ও অর্জুনের সমতুল্য, যেমন যুযুধান, সাত্যকী, রাজা বিরাট এবং মহারথী দ্রুপদ। সংক্ষিপ্ত শিক্ষা। দুর্যোধন শত্রুপক্ষের শক্তি স্পষ্টভাবে দেখছে। যে ব্যক্তি নিজের মুখে শত্রুর গুণগান করে তার ভিতরে ভয় ইতিমধ্যেই বাসা বেঁধেছে। শ্লোক ৫ ধৃষ্টকেতুশ্চ চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈলবাশ্চ নরপুঙ্গব। বাংলা অর্থ। এই সেনাবাহিনীতে আরও আছেন ধৃষ্টকেতু, চেকিতান পরাক্রমশালী কাশীরাজ, পুরুজিৎ কুন্তিভোজ এবং মানুষের মধ্যে শ্রেষ্ঠ শৈব্য। সংক্ষিপ্ত শিক্ষা। দুর্যোধন একের পর এক পাণ্ডব পক্ষের বীরদের নাম করছে, কারণ শক্তিকে স্বীকার না করলে ভয় আরও বাড়ে। অধর্ম সবসময় শক্তিকে ভয় পায়।